আসসালামু আলাইকুম, এমডি সাইফুল ইসলাম, র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজ লিমিটেড ইব্রাহিমপুর শোরুম থেকে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 284 ইব্রাহিমপুর পোলপার, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা 1206। এবং আপনি আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন www.ranksindustries.com.bd এবং ফোন নাম্বারটি হচ্ছে 01828852098। আজ আমরা আমাদের র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের হিটাচি লাইন আপ নিয়ে কথা বলবো। হিটাচি লাইন আপগুলোতে আমাদের ফার্স্ট যে মডেলটা আছে সেটা হচ্ছে RVG 690। এই ফ্রিজটি টোটাল ক্যাপাসিটি হচ্ছে 601 লিটার এবং ভেতরে আপনি হিউজ একটা স্পেস পাবেন। এখানে ফিচার যদি বলতে চান, ফিচার্সটি হচ্ছে এখানে নো ফ্রস্ট ফ্রিজ পাচ্ছেন আপনার টোটালি এখানে কোনো বরফ হচ্ছে না, ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন এবং ডুয়েল কুলিং ফ্যান পাচ্ছেন। ডুয়েল কুলিং ফ্যানটা আপনার দুইটা চেম্বারে আলাদা আলাদা দুটো ফ্যান সেট আপ করা আছে, যার জন্য আপনি একটা এক্সট্রা পারফরমেন্স পাবেন। কুলিং পারফরমেন্সটা আপনার খাবারগুলোকে দ্রুত ঠান্ডা করে ফেলবে এবং আপনার ফ্রোজেন ফুডগুলোতে কোনো অর্ডার মিক্সিং হচ্ছে না। তাছাড়া এখানে আপনি টেম্পার গ্লাস প্রোটেকশন পাচ্ছেন, যেই গ্লাসগুলো আপনার 100 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এটার ক্যাপাবিলিটি খুবই ভালো এবং ফ্রোজেন আপনার টেম্পার গ্লাসগুলো হওয়ার কারণে আপনার এইগুলোতে হিট অ্যাবজর্বটা, ঠান্ডা কুলিং অ্যাবজর্বটা বেশি থাকে এবং আপনি কুলিং পারফরমেন্সটা বেটার পাবেন। তাছাড়া এখানে ন্যানো টাইটেনিয়াম দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া জার্মস ক্রিয়েট হওয়ার পসিবিলিটি থাকলে 99% পর্যন্ত সেটা ক্লিন করে ফেলবে। এছাড়া আপনি ইকো থার্মাল সেন্সর পাচ্ছেন দুইটা চেম্বারে, যেটা আপনার কুলিং পারফরমেন্সটা কন্ট্রোল করবে অটোমেটিক্যালি। আপনার যখন যদি যেরকম কুলিং প্রয়োজন অটোমেটিক্যালি সেটা ডিটেক্ট করে আপনাকে পারফেক্ট একটা কুলিং দিবে। এই ফ্রিজটির বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে 1,21,900 টাকা এবং আমাদের ঈদ স্পেশাল গিফট অফার আছে। এটার সাথে আপনি একটা 32 ইঞ্চ LED স্মার্ট টিভি পাচ্ছেন হাইসেন্স ব্র্যান্ডের। এছাড়া আমাদের ক্রেডিট কার্ডগুলোতে EMI ফেসিলিটিস আছে। আপনি আপনার ক্রেডিট কার্ডটি ব্যবহার করে আপনি সর্বোচ্চ 12 মাসের ইন্টারেস্ট ফ্রি EMI সুবিধাগুলো এখানে পাবেন। তারপর আপনার একটু ছোটো ক্যাপাসিটির মধ্যে যদি আপনার পছন্দ থাকে, এখানে আপনি এটা পেয়ে যাবেন 560 মডেলের যে ফ্রিজটি আছে, 479 লিটারের ফ্রিজটি। ফিচার্সগুলো আমাদের সবগুলো হিটাচিতে একই রকম ফিচার্স পাচ্ছেন, ইনার ক্যাপাসিটিটা আপনার কম বেশ হচ্ছে। এছাড়া আপনি এটাতে ডিজিটাল কন্ট্রোল পাচ্ছেন। ডিজিটাল কন্ট্রোলের কারণে আপনার ফ্রিজের ডোরগুলো খোলার প্রয়োজন হচ্ছে না। আপনি বাইরে থেকে আপনার টেম্পারেচারটা আপনার ইচ্ছে মতো আপনি সেট করে নিতে পারবেন এবং আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে, চেঞ্জ করার পসিবিলিটি থাকলে আপনি এটা কন্ট্রোল লকটা করে নিতে পারবেন। হ্যাঁ, এইটার প্রাইসটি হচ্ছে আমাদের 1,08,900 টাকা এবং এইটির সাথে আমাদের ঈদ স্পেশাল গিফট অফার হচ্ছে একটি 32 ইঞ্চ হাইসেন্সের স্মার্ট LED টিভি। এই হিটাচি ফ্রিজগুলোতে আমাদের দুটি করে কালার ভ্যারিয়েন্ট আছে। আপনি চাইলে আপনার ইচ্ছে মতো আপনি কালার ভ্যারিয়েন্টটি পছন্দ করে নিতে পারেন। এছাড়া আপনার আমাদের যে ওয়ারেন্টি ইস্যুটা আছে, ওয়ারেন্টিতে আপনি 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, 2 ইয়ার্স পাচ্ছেন আপনি সার্ভিস ওয়ারেন্টি এবং 1 ইয়ার স্পেশালি আপনি পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। বাট এই মাসে যদি আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করেন, আপনি 1 ইয়ার করে এক্সট্রা আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। সেটা হচ্ছে আপনি সার্ভিস ওয়ারেন্টিটা 2 ইয়ার্সের পরিবর্তে আপনি 3 ইয়ার্স পাবেন এবং স্পেয়ার পার্টস ওয়ারেন্টিটা 1 ইয়ারের পরিবর্তে আপনি 2 ইয়ার্স করে পাচ্ছেন। আমাদের তারপরের মডেলটি হচ্ছে 490 সিরিজের হিটাচির ফ্রিজটি। আপনার এটাতে আপনি ইনার ক্যাপাসিটি পাবেন 443 লিটার। ভেতরের স্পেস আপনি আপনার ইচ্ছে মতো করতে পারবেন এবং এটার মধ্যে আপনার ফুড বাস্কেট আছে এবং আপনার যে ফ্রেশনেসটা 7 দিন পর্যন্ত ধরে রাখবে। আপনি আপনার ইচ্ছে মতো ভেজিটেবল অথবা ডেইরি মিটগুলোর টেম্পারেচারটা আপনি নিজে সিলেক্ট করে নিতে পারবেন। এই ফ্রিজটির আমাদের প্রাইস হচ্ছে এখন 89,900 টাকা এবং সাথে আপনার হাইসেন্স ব্র্যান্ডের 32 ইঞ্চ একটা LED টিভি পাচ্ছেন। আপনার যদি আর একটু ছোটো সাইজের মধ্যে পছন্দ হয় বা আপনার প্রয়োজন যদি একটু ছোটো সাইজের মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি এই মডেলগুলো থেকে দেখতে পারেন। RVG 460 এবং RVG 420 দুটো মডেল আছে। আপনি RVG 460-এ দুটি কালার ভ্যারিয়েন্ট পাবেন আমাদের। এইগুলোতে ক্যাপাসিটি থাকছে আপনার 460-এ 403 লিটার এবং 420-এ 375 লিটার করে এবং ফিচার্সগুলো আপনার সবগুলো হিটাচি ফ্রিজে আমাদের একই রকমই থাকছে। ওয়ারেন্টি ইস্যুটা সেম থাকছে এবং এগুলোর সাথে আপনি এই প্রাইজের পাশাপাশি আপনি একটি 32 ইঞ্চ LED টিভি পাচ্ছেন। 460 লিটারের যে ফ্রিজটি এটি আপনি পেয়ে যাবেন 86,900 টাকায় এবং 420 মডেলের যে ফ্রিজটি আছে সেটি আপনি পেয়ে যাবেন 78,900 টাকায়। এছাড়া আমাদের হিটাচিতে আরেকটি প্রোডাক্ট আছে আমাদের 410 মডেলের। এইটির লুকটি হচ্ছে অন্যান্য ফ্রিজগুলোর চাইতে একটু ডিফারেন্ট। আপনার যদি একটু ডিফারেন্ট কোয়ালিটির পছন্দ করেন, আপনি এই ফ্রিজটি দেখতে পারেন, যেটিতে আপনি রেফ্রিজারেটরটি উপরে পাচ্ছেন এবং ফ্রিজার পোর্শনটি আপনি নিচে পাচ্ছেন এবং ড্রয়ার সিস্টেম পাচ্ছেন।
এখানে সুবিধাটি হচ্ছে আপনি সেপারেটলি আপনার খাবারগুলো এখানে রাখতে পারছেন। এই ফ্রিজটি আপনি পেয়ে যাবেন ৭৯,৯০০ টাকা এবং সাথে আমাদের 32 ইঞ্চ একটি হাইসেন্সের স্মার্ট এলইডি টিভি থাকছে। আমাদের স্যামসাং ফ্রিজ রেফ্রিজারেটর লাইনআপে আপনার সাইড বাই সাইড যে মডেলগুলো আছে এখানে আপনি অনেকগুলো সাইজ ভেরিয়েশন এবং কালার ভেরিয়েশন পাবেন। এই ফ্রিজটি হচ্ছে স্যামসাং RS72 মডেলের, আপনি ইনার ক্যাপাসিটি পাবেন 700 লিটারের। আপনি ভেতরের স্পেসটি দেখে নিতে পারেন। এখানে আপনি এটিতে স্পেস ম্যাক্স টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং ইনভার্টার টেকনোলজির জন্য আপনি আপনার পাওয়ার কনজাম্পশনটা এখানে কম পাচ্ছেন। এটিতে আপনার 3টি কালার ভেরিয়েশন আছে, ম্যাট কালার আছে, লাইট সিলভার আছে এবং গ্লাস ডোর মডেল আছে। প্রাইস আপনার এই দুটি মডেলে আপনি ১,৬১,৯০০ টাকা পেয়ে যাবেন। সাথে আমাদের অনেকগুলো অফার চলছে ঈদ স্পেশাল। আপনার পুরাতন ফ্রিজ এক্সচেঞ্জ করে আপনি এখান থেকে নতুন একটি ফ্রিজ নিতে পারবেন। আমাদের কার্ডের বিভিন্ন প্রমোশন আছে, আমাদের কার্ডের প্রমোশন থেকে যে কোনো একটি প্রমোশন আপনি সিলেক্ট করতে পারবেন এবং সাথে গিফট আইটেমগুলো আছে আমাদের। ওয়ারেন্টিতে আপনি 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, 2 বছর ফ্রি সার্ভিস এবং 2 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, তাছাড়া লাইফ টাইম হোম সার্ভিস পাবেন। এরপর থাকছে আমাদের ওয়াটার ডিসপেন্সার মডেলগুলো। ওয়াটার ডিসপেন্সার মডেলের সাইড বাই সাইড ফ্রিজগুলো আমাদের শুরু হয়েছে ১,৬০,৯০০ টাকা এবং এগুলোর সাথে আপনি এক্সচেঞ্জের অফার পাবেন, আপনি কার্ডের প্রমোশনগুলো পাবেন, আপনি ইএমআই ফেসিলিটিসগুলো পাবেন এবং ফ্রি হোম ডেলিভারিটা পাচ্ছেন এবং ইনস্টলেশনটা পাচ্ছেন। ওয়ারেন্টিতে আপনি 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টিটা পাবেন, 2 বছর ফ্রি সার্ভিস এবং 2 বছর থাকছে আপনার স্পেয়ার পার্টস ওয়ারেন্টিটা এবং লাইফ টাইম হোম সার্ভিস। এখানে আপনার আমাদের বিভিন্ন স্পেস ক্যাটাগরির আছে, আপনার 546 লিটার, 676 লিটার এবং 800 লিটারগুলো আমাদের রেফ্রিজারেটর মডেলগুলো আছে। আপনার চাইনিজ অ্যাসেম্বলেড আছে, এগুলো আমাদের কোরিয়ান অ্যাসেম্বলেডগুলোও আছে। স্পেস প্রাইস কম্প্যারিজনে আপনার 1,60,900 আছে, 1,94,900 আছে, 3,05,000 টাকা আছে। বিভিন্ন প্রাইস রেঞ্জের আপনি প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন। স্যামসাংয়ের সবচেয়ে প্রিমিয়াম যে প্রোডাক্টটি সেটি হচ্ছে স্যামসাংয়ের ফ্রেঞ্চ ডোর ফুড শোকেস। এই প্রোডাক্টটি হচ্ছে ডিরেক্টলি আমাদের কোরিয়ান অ্যাসেম্বল। আপনি ওয়ারেন্টি ইস্যুটা অন্যান্য স্যামসাংয়ের প্রোডাক্টের মতো সেম পাচ্ছেন, ওয়ারেন্টিটাও সেম পাচ্ছেন এবং ফেসিলিটিসগুলো আমাদের সেম পাচ্ছেন। এটির প্রাইসটা হচ্ছে 4,99,900 টাকা। আমাদের ঈদের জন্য এখানে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট রাখা হয়েছে, 3,99,000 টাকা এই প্রোডাক্টে আপনি পেয়ে যাবেন এবং এগুলোর সাথে আমাদের কার্ডের অফারগুলো আছে এবং ইএমআই অফারগুলো আছে। এছাড়া আপনি আমাদের শোরুমে চেস্ট ফ্রিজার লাইন আপে হাইসেন্সের চেস্ট ফ্রিজারগুলো পাবেন। আমাদের 3টি সাইজ ভ্যারিয়েশন আছে, 212 লিটার, 250 লিটার এবং 325 লিটার এবং প্রত্যেকটিতে 2টি করে কালার ভ্যারিয়েশন আছে। প্রাইসগুলো যদি এখানে কম্পেয়ার করেন, 212 লিটারের প্রাইসটি আপনি 26,900 টাকা পাবেন। মডেল নাম্বারটি হচ্ছে FC26DD, FC32DD এবং FC40DD। আপনার FC26DD-তে আপনার প্রাইস আছে আমাদের 26,900 টাকা, 2,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট এবং সাথে একটি আকর্ষণীয় আয়রন আপনি গিফট হিসেবে পাচ্ছেন। এছাড়া FC32-তে আপনার প্রাইস হচ্ছে আমাদের 31,900, 2,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট এবং সাথে একটি আয়রন ফ্রি। এছাড়া আপনি FC40-তে আপনি প্রাইস ডিসকাউন্ট পাবেন 3,000 টাকা এবং সাথে একটি আয়রন পাচ্ছেন আপনি ফ্রি। হাইসেন্স প্রোডাক্টগুলো আপনি আমাদের ওয়ারেন্টিতে 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। 10 ইয়ার্সের মধ্যে আপনার কম্প্রেসারে কোনো ঝামেলা হলে বা কোনো প্রবলেম ফেস করলে আপনাকে র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষ থেকে ফ্রি কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া হবে। এছাড়া আপনি 2 ইয়ার্সের ফ্রি সার্ভিস পাবেন এবং 1 ইয়ার স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন। তাছাড়া আপনি সবচেয়ে বড় যে ওয়ারেন্টিটা সেটা হচ্ছে 30 ডেজের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনি যদি বাসায় নেওয়ার 30 দিনের মধ্যে যদি কোনো টেকনিক্যাল প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আপনাকে পুরো ফ্রিজারটি রিপ্লেস করে দেওয়া হবে। র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে এই বছর নতুন একটি প্রোডাক্ট লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে হাইসেন্স ব্র্যান্ড, যেটি গ্লোবাল একটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের যে টিভিগুলো আছে আপনি এখানে স্মার্ট টিভিগুলো পাচ্ছেন ফুলি অ্যান্ড্রয়েড অপারেটিং। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন আপনি নেন এবং প্রতিটিতে আলাদা আলাদা আপনি র্যাম পাচ্ছেন এবং রোম পাচ্ছেন। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো অ্যাপস আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন গুগল প্লে স্টোর থেকে এবং ইউটিউব থেকে আপনি যে কোনো কন্টেন্ট আপনার ইচ্ছে মতো প্লে করতে পারছেন। আপনার আমাদের এখানে যে 32 ইঞ্চি টিভিটি আছে সেটির প্রাইস হচ্ছে আমাদের 24,900 টাকা এবং ঈদ স্পেশাল 2,000 টাকা করে ডিসকাউন্ট আছে, আপনি 22,900 টাকা এই টিভিটি পেয়ে যাবেন। তারপর আমাদের থাকছে 43 ইঞ্চির হাইসেন্স টিভির মডেলটি, প্রাইসটি হচ্ছে 39,900 টাকা, 3,000 টাকা আপনি ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সাথে একটি আকর্ষণীয় স্মার্ট ব্লুটুথ স্পিকার গিফট পাবেন এটির সাথে। এটিও আপনার অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম এবং অ্যান্ড্রয়েড ভার্সন 9 দেওয়া আছে।
এছাড়া আমাদের হাইসেন্সের আরও একটি অন্য সিরিজের টিভি আছে, সেটা হচ্ছে 4K সিরিজ। 4K সিরিজের মধ্যে আপনি 55 ইঞ্চ পাবেন এবং 65 ইঞ্চ পাবেন। আপনার এই 4K টিভিগুলোতে ভিএ প্যানেল ব্যবহার করা হয়েছে এবং কালার রেজুলেশন স্যামসাংয়ের মতো ব্যবহার করা হয়েছে। 6টি কালার কম্বিনেশনে আপনি পিকচার রেজুলেশনের আউটপুটটা পাবেন এবং সাউন্ড সিস্টেমটি ব্যবহার করা হয়েছে ডলবি ডিজিটাল এবং 40 ওয়াট স্পিকার দেওয়া আছে এবং অপারেটিং সিস্টেম হিসেবে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 9 দেওয়া আছে। এগুলোতে আপনি আপনার ইচ্ছে মতো আপনার যে কোনো কিছু আপনি টিভিতে ডাউনলোড করে দেখতে পারবেন, যে কোনো ওয়েবসাইট ব্রাউজিং করতে পারবেন এবং এই টিভিগুলোতে ব্লুটুথ সেট আপ করা আছে। আপনি ব্লুটুথের থ্রুতে আপনার ফোন, ওয়্যারলেস কিবোর্ড, মাউস এগুলো আপনি এখানে কানেক্ট করতে পারছেন। এই টিভিটি আপনি পেয়ে যাবেন 79,900 টাকা এবং সাথে একটি আকর্ষণীয় ব্লুটুথ স্পিকার গিফট পাচ্ছেন। এছাড়া আপনার 65 ইঞ্চ যে টিভিটি আছে সেটি আপনি 99,900 টাকাতে পেয়ে যাবেন 4K টিভি এবং সাথে আপনি একটা গিফট পাচ্ছেন ব্লুটুথ স্পিকার। এবং আপনি যদি ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করতে চান, আপনি 12 মাসে ইন্টারেস্ট ফ্রি ইএমআই করে নিতে পারছেন। ওয়ারেন্টি ইস্যুতে এগুলোতে থাকছে আপনার 2 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আপনি লাইফ টাইম এই প্রোডাক্টগুলোর হোম সার্ভিস পাবেন। এছাড়া এখানে আপনি চাইলে স্যামসাংয়ের প্রোডাক্টগুলো থেকে আপনি আপনার প্রোডাক্ট সিলেকশন করতে পারেন। স্যামসাংয়ের টিভি, ফ্রিজ সবই আছে আমাদের এখানে। স্যামসাংয়ের নিউলি লঞ্চ যে টিভিটা আছে আর সিরিজের 7470 4K টিভিগুলো, এই টিভিগুলো বাজারের অন্যান্য কনভেনশনাল 4K টিভিগুলো থেকে একটু আলাদা, যার জন্য আপনি এইখানে বেস্ট একটি টিভি সিলেক্ট করতে পারবেন। এই 4K টিভিগুলোতে আপনার অন্যান্য 4K টিভিগুলোর চাইতে রেজুলেশন আপনি অনেক বেটার পাবেন, যেটাতে আপনার 1 বিলিয়ন প্লাস পিকচার রেজুলেশন দিবে। অন্যান্য 4K টিভিগুলোতে আপনার 17 মিলিয়ন পিকচার রেজুলেশন দিতে পারবে। এছাড়া আপনি কিছু পার্সোনাল বেস্ট কিছু ফিচার্স পাবেন, পার্সোনাল কম্পিউটার, মিউজিক সিস্টেম, হোম ক্লাউড, লাইভ কাস্ট এবং 2-ওয়ে শেয়ারিং। আপনি পার্সোনাল কম্পিউটার হিসেবে আপনার পিসিটিকে আপনার টিভিটিকে ব্যবহার করতে পারবেন। আপনি ওয়্যারলেসলি আপনার কিবোর্ডের, ল্যাপটপের স্ক্রিন শেয়ারিং করতে পারবেন এবং মিউজিক সিস্টেম হিসেবে আপনি একটা অ্যাপ ডাউনলোডের থ্রুতে আপনার MP3 সংগুলো আপনি ব্যবহার করতে পারেন। টিভিটিকে আপনি পুরো মিউজিক সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারছেন। আপনি হোম ক্লাউডের থ্রুতে আপনার ফোনের ডেটাগুলো আপনি এখানে অ্যাক্সেস করতে পারবেন এবং এটা ব্যাকআপ হিসেবে রাখা যায় একটা সফটওয়্যারের মাধ্যমে। এছাড়া আপনি লাইভ কাস্টিং পাবেন। আপনি ট্রাভেল ব্লগ বা আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, আপনার লাইভ ভিডিওটা আপনার টিভিতে শেয়ার করতে পারবেন ওয়্যারলেসলি আপনার যে কোনো ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেকশনের মাধ্যমে। এছাড়া আপনি 2-ওয়ে শেয়ারিং পাবেন এখানে। 2-ওয়ে শেয়ারিংটা মূলত হচ্ছে টিভির স্ক্রিনটা ফোনে আসবে এবং ফোনের স্ক্রিনটা টিভিতে যাবে। স্যামসাং RU7470 মডেলের টিভিটিতে আপনি কয়েকটি সাইজ ভ্যারিয়েশন পাবেন, 43 ইঞ্চ, 50 ইঞ্চ, 55 এবং 65। 43 ইঞ্চ যে টিভিটি আছে সেটি আপনি 61,900 টাকায় পেয়ে যাবেন এবং সাথে একটি স্পিকার গিফট পাবেন। 50 ইঞ্চটা আপনি পেয়ে যাবেন 88,900 টাকায়, 55টা পাবেন 1,16,900 এবং 65টা পাবেন 1,95,900 টাকায়। এগুলোতে 2 বছর প্যানেল ওয়ারেন্টি থাকছে, 1 বছর পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তাছাড়া আপনি লাইফ টাইম হোম সার্ভিস পাচ্ছেন। এছাড়া আপনি অ্যাপ্লায়েন্স আইটেমে আপনি স্যামসাংয়ের ওভেনগুলো পেয়ে যাচ্ছেন। ওভেনগুলোতে আমাদের অনেকগুলো মডেলের আছে, সোলো ওভেন আছে, গ্রিল আছে এবং কনভেকশন মডেল আছে। সোলো ওভেনের যে আমাদের মডেলটি আছে সেটি হচ্ছে MS23 23 লিটারের ফ্রিজটি। আপনার ওভেনটি আপনার 11,500 টাকা প্রাইস, এখন আপনি এটা 9,900 টাকায় পেয়ে যাবেন। আপনি খাবার গরম এবং ডিফ্রস্টিং পারপাসে এই ওভেনটি ব্যবহার করতে পারছেন। এছাড়া স্যামসাং ওভেনগুলোতে আপনার সিরামিক এনেবেল ক্যাভিটি দিয়ে কোটিং করা আছে, যেটি আপনার হিট অ্যাবজর্ব ক্ষমতাটা অন্যান্য ওভেনের চাইতে অনেক বেশি। তাছাড়া আপনি গ্রিল ওভেনের যে মডেলটি আছে সেটি পেয়ে যাবেন MG23 মডেলের ওভেনটি, 23 লিটার ক্যাপাসিটি আছে এগুলোতে। প্রাইসটি পেয়ে যাবেন আপনি 12,900 টাকায়। এছাড়া আমাদের কনভেকশন মডেলের 4টি সাইজের আছে এবং 4টি ডিফারেন্ট ফাংশনের আছে। আপনার MW0CE76 এই মডেলটি আপনার 21 লিটারের মধ্যে আছে। এই কনভেকশন মডেলটি আপনি পেয়ে যাবেন 14,900 টাকায় এবং এগুলোর ভেতরেও সিরামিক এনামেল ক্যাভিটি দ্বারা আমাদের কোটিং করা আছে। তারপর আপনি পাবেন হচ্ছে MC28 এই মডেলের 3টি আমাদের ভ্যারিয়েশন আছে। এখানে আপনি একটি পেয়ে যাবেন 17,900 টাকায়, MC28 আরেকটি পাবেন আপনি 21,900 টাকায় এবং লেটেস্ট যে মডেলটি আছে সেটি পাবেন আপনি 22,900 টাকায়।